এটি হচ্ছে রিচার্জেবল ফ্যান। এটিতে আপনি একসাথে পাওয়ার ব্যাংকের কাজও করতে পারবেন, আলো জ্বলবে এবং এটি কিন্তু বাতাস বা ফ্যানের কাজও করবে। তো আমি এটা প্যাকেটটা খুলে দেখাচ্ছি। বক্সটা কতটুকু হবে আপনি আমার হাতের সাইজের সাথে মিলিয়ে দেখবেন এবং ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে। তো এই প্যাকেটটা খুললে আপনি এ ধরনের ফ্যান পাবেন। এ ধরনের প্যাকেটে মেন ফ্যানটি থাকবে। ফ্যানটা তো দেখুন মিডিল পর্যায়ে হচ্ছে লাইটটা এবং এটি হচ্ছে ফ্যান। পিছন সাইডটা দেখুন, পিছনে একটা ইউএসবি আউটপুট আছে, অর্থাৎ এটি দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। এবং এই যে দুটি পোর্ট আছে এটি হচ্ছে এই ফ্যানটিকে চার্জ করার জন্য। তো এই পোর্টের যে কেবলটা এটি আমরা দিয়ে দেবো সাথে, এবং এটি হচ্ছে আপনি মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তো দেখুন এটা হচ্ছে লাইটের বাটন, এটি হচ্ছে ফ্যানের বাটন। আমি এখন এটা চাপ দিলাম, দেখুন লাইটের বাটন চাপ দিয়ে সাথে সাথে লাইট জ্বলবে। এটা হচ্ছে একটা স্পিড এবং এটা লো স্পিড, এই দুই স্পিডে লাইট জ্বলবে। এরপরে আমি ফ্যানটা দেখাচ্ছি। ফ্যান দেখুন, ফ্যান কিন্তু চলা শুরু হয়ে গেছে। এটা একটা স্পিড, এটা আরেকটা স্পিড এবং এটি আরেকটি স্পিড। মোট তিনটা স্পিডে, হাই, মিডিয়াম, লো, এই তিনটা স্পিডে ফ্যানটি চলবে। তো আমি অফ করে দিলাম ফ্যানটি। এবার এটার ব্যাটারিটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারিটা কী সাইজের পাবেন। দেখুন এর ভিতরে দুটি ব্যাটারি আছে। মনে করুন 2 বছর পর আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে গেলো, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে বাজার থেকে দুটি রিচার্জেবল ব্যাটারি কিনে লাগিয়ে দিলে কিন্তু ফ্যানটি আবার নতুনের মতো আপনার ব্যাকআপ দিবে। তা এটার সুবিধা বুঝতেই পারছেন, মাল্টিপল সুবিধা দিয়ে আছে, লাইট, ফ্যান এবং পাওয়ার ব্যাংক, এই সকল সুবিধা পাচ্ছেন। এর সাথে চার্জ করার জন্য এই যে এই কেবলটি পেয়ে যাচ্ছেন, এই কেবলটি পেয়ে যাচ্ছেন চার্জ করার জন্য। আপনি মোবাইল থেকে চার্জ করতে পারবেন, এর সাথে কোনো চার্জার দেওয়া হবে না, আপনি মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। ধন্যবাদ।